আসসালামু আলাইকুম। আমি সোনিয়া ব্লগ থেকে বলছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। কিভাবে ম্যাগি নুডলস রান্না করতে হয়। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ম্যাগি নুডলস রান্না করে থাকে, যার যেভাবে ইচ্ছা হয়। তো আমি আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি সবাই দেখবেন। প্রথমে আমি কাঁচামরিচ, পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে নিলাম। দেখতেই পাচ্ছেন। তারপর কাঁচামরিচ, পেঁয়াজগুলো কুচি কুচি করে কাটার পর আমি প্রথমে এভাবে রেখেছিলাম। কাঁচামরিচগুলো আর পেঁয়াজগুলো ভালো করে নরম করে নিয়েছি। তারপর একটি কড়াইতে পেঁয়াজ ভাজার জন্য পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপর তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল পরিমাণ মতো। হলুদ গুঁড়া দিয়ে দিলাম। হালকা একটু জিরা গুঁড়া তাও দিয়েছি। একটু মরিচ গুঁড়া দিয়েছি। এইভাবে সবগুলো উপকরণ একসাথে নাড়াতে হবে যতক্ষণ না পেঁয়াজগুলো ভাজা হয়েছে, ততক্ষণ নাড়তে হবে। তারপর আমি কাঁচামরিচগুলো অ্যাড করে দিলাম। ঝাল যে যতটুকু খেতে চান তার ইচ্ছা অনুযায়ী। যে যেভাবে খাক না কেন, ম্যাগি নুডলসটা খেতে অনেক মজা লাগে। তারপর আমি আরেকটি ডিম অ্যাড করে দিলাম। ডিমটা ভাঙার সময় সাবধানে দিবেন, কারণ ডিমে খোসা যেন না পড়ে। যারা এভাবে ভাঙতে পারেন না, তারা বাটি নিয়ে ভেঙে তারপর দিবেন, যার যে সুবিধা। সামান্য একটু লবণ ছিটিয়ে দিবেন। জানেন তো, লবণ ছাড়া গেঁয়ো মাটি, কথাই আছে। তারপর এইভাবে নাড়তে থাকবেন। পুরোটা ডিম সবগুলো উপকরণের সাথে মিশাবেন নেড়ে চেড়ে। এইভাবে অনেকক্ষণ নাড়তে থাকবেন, যতক্ষণ না আপনার উপকরণগুলো ভালোভাবে সিদ্ধ হচ্ছে বা নরম হচ্ছে। তো আমারগুলো প্রায় হয়ে গেছে। দেখেন দেখতে কত সুন্দর লাগছে। আমি আরেকটা পাতিলে পানি গরম করার জন্য নিয়েছি, নুডলসটা সিদ্ধ করার জন্য। তো নুডলসটা সিদ্ধ করার জন্য আমি পানি বসিয়ে দিয়েছি। আরেক কাজে আমি নুডলসটা ছিঁড়ে নিচ্ছি।
নুডলসগুলো হাতে ভেঙে নিতে হবে। আর পানি আমার গরম হয়ে গেছে। এখন আমি নুডলসগুলো ভালোভাবে ভেঙে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কীভাবে ভাঙছি। তবে কেউ যদি না ভাঙতে চান, আস্তা রাখতে চান বড় বড় করে, তাও করতে পারেন। আমি ভেঙে ফেলেছি আমার পছন্দ মতো করে নিয়ে। সাবধানে ঢালবেন যেন পাতিলে যেন হাত না লাগে। যে কাজটা করবেন সাবধানে কাজ করবেন। তারপর আমি আরেকটা নুডলস নিয়েছি, ম্যাগি নুডলস। এইভাবে অর্থাৎ আমি যে এইভাবে তৈরি করছি, এইভাবে ম্যাগি নুডলসটা খেতেই মজা লাগে। এর বাইরে অন্য কোনো নুডলস এতটা ভালো লাগে না। আমি পানিটা শুকিয়ে ফেলবো নুডলসের মধ্যে, পানিটা ছেঁকে পারাবো না। অনেকে পানিগুলো ফাড়াই দেয়, তো যার যে ইচ্ছা। আমিও ফাড়াই দেই, কিন্তু আমি আজকে অন্য নতুন পদ্ধতিতে করতেছি, তো তাই রেখে দিছি। এটা নুডলসে সিদ্ধ হয়ে যাবে, শুকিয়ে যাবে পানিটা। তারপর আমি নুডলসের মধ্যে যে মশলা প্যাকেট থাকে, ওই মশলা প্যাকেটটা ছিঁড়ে নিচ্ছি। তারপর নুডলসের মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর সামান্য মরিচ গুঁড়া এটার মধ্যে দিয়েছি। একটু জিরা দিচ্ছি, জিরা পাউডার। একটু লবণ। লবণটা আপনারা অল্প অল্প করে দিয়ে দেখবেন। আর মরিচ আপনাদের ইচ্ছা, যে যেমন ঝাল খান। এইভাবে পানিটা শুকিয়ে ফেলবেন, তাতে নুডলসটা অনেক স্বাদ লাগে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। ওই যে বললাম না, নুডলসের মশলাটা অ্যাড করব, এটা আমি এখন অ্যাড করে দিয়েছি আবার। তারপর ভালো করে আস্তে আস্তে নাড়তে হবে। গ্যাসটা মৃদু তাপে দিয়ে কাজ করবেন। দেখেন কি সুন্দর একটা কালার এসেছে। ইচ্ছে করে এখান থেকে নিয়ে খেয়ে ফেলতে, কিন্তু আমি তা করব না। আমি ওই যে মশলাটা তৈরি করেছিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো দিয়ে ওই ডিম সহ ওইটার মধ্যে অ্যাড করছি। ওইগুলো একসাথে অ্যাড করে ভালো করে মিশাতে হবে। দেখেন কিভাবে মেশাচ্ছি। তবে সবাই খেয়াল রাখবেন একটা ব্যাপারে, নুডলস যেন বেশি নরম না হয়। ঝরঝরে থাকলে দেখতেও ভালো লাগে, খেতেও মজা লাগে। আমারটা ঠিক সেম এমন হয়েছে, ঝরঝরা। আমার নুডলস রান্না হয়ে গেছে। তারপর আমি আরেকটা একটু মশলা ছিটিয়ে দিলাম স্বাদের জন্য। নুডলস গরম গরম খেতে ভালোই লাগে, ঠান্ডাটা তত ভালো লাগে না। আমরা এখন সবাই নুডলসটা গরম গরমে খাবো। দেখবো খেয়ে কেমন লেগেছে। আশা করি ভালোই লাগবে। মশলা তো মিশাচ্ছি, দেখতেই পাচ্ছেন। যত
কথায় আছে যত গুড় তত মিঠা। তো আমি মশলা মিশাচ্ছি। তো দেখেন আমার নুডলস হয়ে গেছে। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।